আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো পুরো ভিডিওটা দেখার আগে সাউন্ডটা শুনে নিই। তো যাদের মোবাইলে এই ধরনের সমস্যা, সাউন্ড হচ্ছে না বা সাউন্ড কম হচ্ছে বা ঘ্যাঘ্যার শব্দ হয়, কি কারণে হয় সেটা আজকে দেখাবো। তো এটাকে সবার আগে লক্ষ্য করব যে এটার আসলে কোনো ধরনের ময়লা আছে কিনা। দেখো প্রচুর ময়লা, এটাতে যেখান দিয়ে সাউন্ডটা বের হয় ওই জায়গাটা একদম ময়লা দিয়ে আটকে আছে। তো এই ধরনের কোনো সমস্যা হয়, যদি ময়লা আটকে যায় তাহলে হচ্ছে সেটা সাউন্ড আসলে হবে না, সাউন্ডটা বের হবে না। সাউন্ড যদি বের না হয় সেই ক্ষেত্রে সাউন্ডটা আসলে ওরকম লাউড হবে না বা ঘ্যার ঘ্যার শব্দ হবে। ব্যাপারটা এরকম যে হচ্ছে তুমি কথা বলছো, তোমার মুখটা আটকে ধরছে কিন্তু তুমি কথা বলতেছো, তো সাউন্ডটা কি বের হবে? অবশ্যই ক্লিয়ার বোঝা যাবে না। তো ব্যাপারটা ওইরকম, যদি এটা ময়লা দিয়া সাউন্ড যেখান দিয়ে বের হয় ওইটা ওই জায়গাটা যদি আটকে যায় তাহলে সাউন্ডটা আসলে ওরকম শোনা যাবে না। তো বন্ধুরা, যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবা। তো এখন রেডি করার পর আমরা আবার চেক দিব যে সাউন্ডটা ঠিক হয়েছে কিনা। এই জন্য কি আমি তোরে বড় করছি? এইরকম একটা নোংরা কাম তুই করতে পারবি?